কাম টু আনাদার ভিডিও। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি পার্সেলের আনবক্সিং করতে। আজকের পার্সেলের দামটা হলো, এসটি বাজার থেকে পার্সেলটা নিয়েছি। আজকে পার্সেলের দাম হলো 2970 টাকা। দেখবো এই পার্সেলে কি কি আছে। ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন অন করে দিবেন। আমি এই পার্সেলটাকে খুলে নিচ্ছি। অনেক প্লাস্টিক করা আছে, এমনভাবে প্লাস্টিক আসছে, খুলতে কতক্ষণ সময় যে লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। প্যাকেটিংটা খুব ভালো করে নিয়েছি। এই পার্সেলটা আমি এসটি বাজার থেকে নিয়েছি। একটা পার্সেল খোলা হয়ে গেছে। এই বক্সে কি আছে এটা দেখবো আমরা। প্যাকেটিং খুবই সুন্দরভাবে করা হয়েছে। এটা খোলা হয়ে গেছে। এটা সাইজটা হবে 84 উপরে, 84 ইঞ্চি। দেখি, এটা অনেক ভার, মেটালের তো। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেকগুলো অপশন আছে। এটা হলো হ্যান্ডেল। হ্যান্ডেলটা আপনি এখানে একটা জিনিস লাগাতে পারবেন, আর এটা হ্যান্ডেল। আর এটা হলো রিমোট। এই রিমোটটা এখানে টিপ দিয়ে খুলতে হয়। বাইরে পাই। এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন, ছোট রিমোট। হ্যাঁ, রিমোটটা ভালোই আছে। রিমোটটা ভালো। এটা অনেকবার খাইস। কত ফুট দেখি এটা আমি। দেখতে পাচ্ছেন 84 ফুট আমার থেকে লং। এই যে দেখুন কত বড়। আর এখানে হচ্ছে এটা হলো আপনার স্ট্যান্ডার্ড। এটা কি আরো বড় হবে? আর বড় হবে না। এটা যেমন আমার থেকে একটু লং হতে পারে, এটার থেকে একটু বড় আছে এটা। দেখতে পাচ্ছেন খুব ভারী। আর এখানে আপনি যে কোনো জিনিস লাগাতে পারবেন, এটাও খুলতে পারবেন। খুবই ভালো। বাবা, আরো বড় লম্বা হবে, আর লম্বা হবে না। দেখছেন
দেখুন কতটুকু লম্বা হয়েছে। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ, এই যে দেখুন এটা হলো নিচের সাইড। কাছে নিয়ে দেখাচ্ছি, এই যে এটা খুব ভালো, অনেক বড় এবং এটা ভালো। এটা আপনি সেলফি স্টিক হিসাবেও ব্যবহার করতে পারবেন। আর এটা আমার থেকে অনেক লং, কারণে দেখুন আমার থেকে একটু লম্বা এই ট্যাপটা টাওয়ারটার থেকে। দেখুন আপনারা সবাই, এটা দেখুন কত বড়, দেখতে পাচ্ছেন। এই যে নিচে দেখুন আর লং হবে না। এই যে উপরে দেখুন কত বড়, দেখছেন এটার থেকে লং। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।